সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাহির থেকে এখন আমার এই চ্যানেলে যারা ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আরেকটি টেকনিক্যাল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো অনেক দর্শক আমাকে ফোন করে মেসেজ করে বলে যে, তো ভাইয়া আমাদের ফ্রিজটা ঠান্ডা হচ্ছে না, এর কারণটা কী? আর এই কী সমস্যার কারণে এই ফ্রিজগুলো ঠান্ডা হচ্ছে না, এর বিভিন্ন যে সমস্যার কারণে ফ্রিজগুলো ঠান্ডা হয় না, সেই বিষয় নিয়ে আপনি একটি ভিডিও তৈরি করেন, যাতে আমরা উপকৃত হতে পারি, যাতে আমরা এই সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করতে পারি। তো আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। আপনারা কিন্তু আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা এই ভিডিওটি সম্পর্কে পুরোপুরি ধারণা লাভ করতে পারবেন না। অবশ্যই কিন্তু আপনাকে ভিডিওটি পুরোপুরিভাবে দেখতে হবে, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে শেষ করতে হবে। তো ফ্রিজ কেন ঠান্ডা হয় না? অনেকের এই প্রশ্নটা হয়ে থাকে, ফ্রিজ কেন ঠান্ডা হয় না? আমাদের অনেকের ধারণা যে ফ্রিজ ঠান্ডা হয় না মূলত একটি কারণে, সেটি হচ্ছে ফ্রিজে ভিতরে ঘ্যাস না থাকলে। অনেকে বলে যে ভাই আমার ফ্রিজের ঘ্যাস নাই, তো এই জন্য ফ্রিজ ঠান্ডা হচ্ছে না। কিন্তু মূলত আদৌ কি আপনার ফ্রিজে ঘ্যাস নাই, এটা কি সঠিক? আমাদের মাঝে এখন এরকম অনেক ভুল ধারণা রয়েছে যে ফ্রিজে গ্যাস না থাকলে ফ্রিজ ঠান্ডা হয় না। এটা আমাদের একটি প্রচলিত কথা বলা যায় যে ফ্রিজে গ্যাস নেই তো ফ্রিজ ঠান্ডা হচ্ছে না। বলতে ফ্রিজে গ্যাস না থাকলে ফ্রিজ ঠান্ডা হবে না, এটা ঠিক। কিন্তু ফ্রিজে গ্যাস থাকা অবস্থায় ফ্রিজ ঠান্ডা হয় না, এটাও কিন্তু আবার ঠিক। এর ভিতরে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। ফ্রিজ ঠান্ডা না হওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে, এটি আপনাদের আজকে আমি বুঝিয়ে দেব। তাহলে অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, এমনকি আমার ভিডিওর নিচে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সাবস্ক্রাইব বাটনটি চেপে দেবেন, তাহলে কিন্তু পরবর্তী এরকম আরও নতুন টেকনিক্যাল ভিডিও আপনারা পেয়ে যাবেন। দর্শক, ফ্রিজ ঠান্ডা না হওয়ার পিছনে প্রথম যে কারণটি হয়েছে সেটি আমি আপনাদের বলে দিই। আপনার ফ্রিজের যে রাবার গ্যাসকেটটি থাকে, অর্থাৎ ঢোলের সাথে যে রাবার গ্যাসকেটটি থাকে, আমরা জানি এটাকে একটি ম্যাগনেটযুক্ত রাবার গ্যাসকেট। এটি একটি ম্যাগনেটযুক্ত রাবার গ্যাসকেট। এই রাবার গ্যাসকেটটি যদি কোনোভাবে এই রাবারগুলো নষ্ট হয়ে যায়, অর্থাৎ আপনারা দেখছেন এই রাবারগুলো যদি কোনোভাবে ফেটে যায়, অর্থাৎ এটির মধ্যে প্রচুর ময়লা হয়ে এটি কিন্তু শক্ত হয়ে যায়। শক্ত হয়ে যদি এটি ফেটে যায়, আর ফেটে যাওয়ার পরে এটি কিন্তু ভিতরে যে একটি রাবার গ্যাসকেটের ভিতরে যে আপনার একটি ম্যাগনেট দেখা যায়, আপনারা কি এটি কোনো সময় দেখতে পাচ্ছেন কি না আমি জানি না। আজকে আমি আপনাদের এটি সম্পূর্ণভাবে দেখাচ্ছি। এর ভিতরে একটি রাবারযুক্ত ম্যাগনেট রয়েছে। এটি কিন্তু একটি চুম্বক। এই চুম্বকের মাধ্যমে কিন্তু আপনার ধূরটা আপনার ফ্রিজের গায়ে লেগে থাকে, অর্থাৎ আপনি যখন ফ্রিজটা যখন বন্ধ করেন তখন কিন্তু এটা চাপ দিয়ে লেগে থাকে। আবার যখন ফ্রিজটা খুলবেন, দেখবেন যে ফ্রিজটা কিন্তু খুলতে অনেক শক্ত হয়। এটা কিন্তু এই ম্যাগনেটের কারণেই হচ্ছে। আর এই ম্যাগনেটটা যদি দুর্বল হয়ে যায়, এই ম্যাগনেট যদি কাজ না করে, এই ম্যাগনেট যদি ভালোভাবে না আটকে, আর এই রাবারটি যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনাদের ফ্রিজের গ্যাসকেট ভালোভাবে আটকিবে না, অর্থাৎ আপনার ফ্রিজের কুলিং পারফরমেন্স তখন খারাপ আসবে। অটোমেটিক্যালি আপনি দেখতে পারবেন আপনার ফ্রিজের নর্মাল অথবা ডিপ অংশের গ্যাসকেট যদি নষ্ট হয়ে যায়, তাহলে দেখবেন নর্মালি ঠান্ডা কমে গেছে, অর্থাৎ আপনার বরফের পরিমাণ বেড়ে গেছে। তো এটি আপনি খেয়াল করবেন। এই কারণে কিন্তু আপনার ফ্রিজ ঠান্ডা হবে না। অর্থাৎ আপনি ফ্রিজের ভিতরে দেখবেন, নর্মাল খুলবেন, দেখবেন যে আপনার ফ্রিজের ভিতরে আর পুরোপুরিভাবে ঠান্ডা হয়নি, আইসের পরিমাণ বেড়ে গেছে। আইসের পরিমাণ বেড়ে যাওয়ার কারণ হলো যে আপনার ফ্রিজের যে আউটসাইডের যে গরম বাতাসগুলো আপনার গ্যাসকেটের ভিতর নিচ দিয়ে প্রবেশ করেছে ফ্রিজের ভিতরে, সেক্ষেত্রে আপনার ফ্রিজের ভিতরে গরম হয়ে গেছে। এমনকি আপনার যে কুচি কুচি যে বরফগুলো থাকার কথা ছিল, এই বরফগুলো গলে কিন্তু পানি হয়ে গেছে। তো অর্থাৎ বুঝতেই পারছেন যে যখনই আপনার গরম বাতাস বাইরে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার এগুলো কিন্তু পানি হয়ে যাবে, বরফগুলো পানি হয়ে যাবে। আবার যখন ফ্রিজ চলবে তখন কিন্তু আবার এটি বেশি পরিমাণে আইসে পরিণত হবে। তো অবশ্যই আপনার ফ্রিজ ঠান্ডা না হলে আপনার এই গ্যাসকেটটি অবশ্যই ফার্স্ট টাইম এটি চেক করে নেবেন। আর এই গ্যাসকেট কিভাবে চেক করা যায় এর ভিডিও আমার আরেকটি ভিডিও দেওয়া আছে, আপনারা এটি দেখে নেবেন। অবশ্যই আমার চ্যানেলের যতগুলো ভিডিও আমি করেছি সবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা অবশ্যই এটি দেখবেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো এক নাম্বার যে সমস্যাটি আপনারা দেখতে পারলেন, এটি কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এটি গ্যাসকেটের সমস্যার কারণে কিন্তু আপনার ফ্রিজ ঠান্ডা কম হবে, অথবা নর্মালে ঠান্ডা হবে না, আইস বেশি হবে, এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো দ্বিতীয়তে যে সমস্যাটা হলো যে আপনার ফ্রিজ ঠান্ডা না হওয়ার পিছনে যে দ্বিতীয়টি কারণ হলো,
এটি হলো একটি আপনার থার্মোস্টেট বক্স, পাওয়ার বক্স আপনারা বলে থাকেন পাওয়ার বক্স। আপনাদের ফ্রিজে যদি এই পাওয়ার বক্সটি থেকে থাকে, আর এই পাওয়ার বক্স যদি প্রত্যেকটা ফ্রিজে একটি করে পাওয়ার বক্স আছে, এটি থার্মোস্টেট বক্স। এটি যদি কাজ না করে, অর্থাৎ এই থার্মোস্টেট সেন্সরটি যদি আপনার কাজ না করে, তাহলে কিন্তু আপনার ফ্রিজ ঠান্ডা হবে না, কোনোভাবে কিন্তু ঠান্ডা হবে না। অর্থাৎ ঠান্ডা হবে, কিন্তু আবার কিন্তু আপনার ঠান্ডা যে পরিমাণ ঠান্ডা হবে, আপনার ফ্রিজ ব্যবহারের উপযোগী থাকবে না। অর্থাৎ এই সেন্সর যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ফ্রিজের নর্মালে বরফের পরিমাণ বেড়ে যাবে, অর্থাৎ কম্প্রেসার কোনো সময় বন্ধ হবে না। এই সেন্সর যখন আপনার কোনো প্রকার সিগন্যাল না দিবে কম্প্রেসারকে, তখন কিন্তু কম্প্রেসার শুধু চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। তখন কিন্তু আপনার দেখা যাবে যে ফ্রিজে নর্মালি এত পরিমাণ বরফ হয়েছে যা আপনার ডিপের সমান বরফ হয়ে গেছে নর্মালি, তখন নর্মালে খাবার কিন্তু নষ্ট হয়ে যাবে। আবার ডিপে দেখবেন যে বরফ এত পরিমাণ বরফ হচ্ছে যে আপনার ফ্রিজে যে ভিতরে মাছ মাংসগুলো ছিল, এগুলো বের করা ডিফিকাল্টি হয়ে যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যা আপনারা খেয়াল করবেন। আর একটা বিষয় খেয়াল করবেন যে আপনার ফ্রিজটা কন্টিনিউ রান করতেছে, অর্থাৎ এই ফ্রিজটা বন্ধ হচ্ছে না, এটি কিন্তু চলতেই থাকবে। এর ফলে কিন্তু যখন আপনার এই থার্মোস্টেট নষ্ট হয়ে গেলে কিন্তু তাহলে কিন্তু আপনার এই কম্প্রেসার বন্ধ হবে না। কম্প্রেসার বন্ধ না হলে কি হবে? কম্প্রেসার বন্ধ না হলে তখন আপনার এই কম্প্রেসারটি নষ্ট হয়ে যাবে। অর্থাৎ আপনি সারাদিন যদি একটা জিনিস চলতেই থাকে, তাহলে কিন্তু এর কিন্তু রেস্ট পায় না। তো রেস্ট না পেলে কিন্তু এই কম্প্রেসারটা নষ্ট হয়ে যাবে, অটোমেটিকলি ড্যামেজ হয়ে যাবে। আপনার কিন্তু আরেক দিক দিয়ে আপনি আরও সমস্যায় পড়বেন। আপনার কিন্তু বিদ্যুৎ বিলটা আপনার 4 ডাবল হয়ে যাবে, 3 ডাবল না, 4 ডাবল আপনার বিদ্যুৎ বিল হয়ে যাবে। তো অবশ্যই আপনারা এটা খেয়াল করবেন। আপনার থার্মোস্টেট যদি নষ্ট হয়ে যায়, অবশ্যই কিন্তু এটি দ্রুত পরিবর্তন করে নিতে হবে। আপনারা থার্মোস্টেট কীভাবে পরিবর্তন করবেন সেই ভিডিও কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে নেবেন। 2 নম্বরে সেই সমস্যার কারণে আপনার ফ্রিজের ঠান্ডা সমস্যা হবে, এটি কিন্তু আপনারা বুঝিয়ে দিলাম। দর্শক, 3 নাম্বার যে কারণে আপনার ফ্রিজটি ঠান্ডা হচ্ছে না, সেটি আরেকটি ইম্পর্টেন্ট সমস্যা। এটি সচরাচর এখন দেখা যায়, কারণ আমরা তো মাঠ পর্যায়ে অর্থাৎ ফ্যাক্টরিতে অনেক কাজ করে থাকি, সেক্ষেত্রে আমরা এই কমন সমস্যাটি এখন পেয়ে থাকি। সেটা হলো আপনার ফ্রিজের চকিং সমস্যা। চকিং বললে আপনারা পুরোভাবে হয়তো বুঝতে পারবেন না যে চকিং সমস্যাটা আবার কি। তো চকিং সমস্যা একটি ফ্রিজের একটি কমন সমস্যা। অর্থাৎ চকিং সমস্যা হলে আপনার ফ্রিজের পিছনের সাইডের নিচের দিকে দেখবেন যে একটা কালো এতটুকু একটি গোল আকার একটি কালো একটি কম্প্রেসার রয়েছে। এই কম্প্রেসারের থেকে এই চকিংটা দেখা দেয়। অর্থাৎ কম্প্রেসারের ভিতরে পিস্টন, রাইডার যে যন্ত্রাংশগুলো থাকে, পাম্পার, এই যন্ত্রাংশগুলো যদি সঠিকভাবে কাজ না করে, তখন কি হয়? কম্প্রেসারের ভিতরে কিছু পরিমাণ অয়েল থাকে, নির্দিষ্ট কিছু পরিমাণ অয়েল দেওয়া হয় কম্প্রেসারের ভিতরে, এটা প্রসেসে থাকে কম্প্রেসারের। এই অয়েলটা কি হয়? কোনো কারণবশত আপনার কম্প্রেসারের কোনো ফল্টের কারণে এই অয়েলগুলো যখন আপনার এই কম্প্রেসারের ভিতর দিয়ে যখন আপনার ওয়াটার সাকশন পাইপে প্রবেশ করে, অর্থাৎ এই তেলগুলো যখন আপনার ফ্রিজের পাইপলাইনের ভিতরে প্রবেশ করে, তখন কি হয়? আপনার ফ্রিজের পাইপলাইনটা ব্লক হয়ে যায়। কিছু জায়গায় যেমন সাকশন দিয়ে সেটা কন্ডেন্সারে এবং কি আপনার স্টেইনার দিয়ে পাস হওয়ার সময় এগুলা কিন্তু চিকন আকারে কিছু আপনার পাইপ থাকে। এটা কিন্তু আপনার এই অয়েল যাওয়ার কারণে, আপনার গ্যাস এবং অয়েলের কারণে এটি মিক্স হয়ে এটা কিন্তু এক জায়গায় ব্লক হয়ে যায়, আপনার পাইপের ভিতরে ব্লক হয়ে যায়। এই পাইপের ভিতরে ব্লক হওয়ার কারণে কিন্তু কি হয়? তখন আপনার ফ্রিজের যে গ্যাস সার্কুলেশনটা, এটা কিন্তু হতে পারে না। এই গ্যাস সার্কুলেশন যখন না হতে পারে, তখন আপনি খেয়াল করবেন কিছু ফ্রিজে সমস্যা আপনারা নিজেরা বুঝতে পারবেন যে আপনার ফ্রিজে নর্মালি ঠান্ডা হচ্ছে, অথবা ডিপে একদমই ঠান্ডা নেই, অথবা আপনার ডিপে প্রচুর পরিমাণে ঠান্ডা হচ্ছে কিন্তু নর্মালে ঠান্ডা পরিমাণ নেই। এরকমও দেখা দিবে যে আপনার ফ্রিজের এক সাইড অর্থাৎ এক অংশে ঠান্ডা হচ্ছে, আরেক সাইডে ঠান্ডা হচ্ছে না। এটার কিন্তু চকিং সমস্যা ফাইন্ড আউট করার এক নাম্বার যে কারণ,
এটা কিন্তু আপনি ফাইন্ড আউট করতে পারলে অবশ্যই বুঝতে পারবেন যে আপনার ফ্রিজের চকিং সমস্যা হয়েছে। চকিং সমস্যা হলে কিন্তু প্রথমে আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন যে আপনার ডিপে ঠান্ডা হচ্ছে অথবা নর্মালে ঠান্ডা হচ্ছে না, অথবা নর্মাল ঠান্ডা হচ্ছে ডিপে ঠান্ডা হচ্ছে না, অথবা ডিপের এক পাশে ঠান্ডা হচ্ছে আর এক পাশে ঠান্ডা হচ্ছে না। এই ধরনের সমস্যা যদি আপনি দেখতে পারেন আপনার ফ্রিজে হয়েছে, তাহলে কিন্তু আপনারা সরাসরি বুঝতে পারবেন আপনার ফ্রিজের চকিং সমস্যা হয়েছে। আপনার কম্প্রেসার সমস্যার কারণে কিন্তু এই চকিং সমস্যাটা হয়ে থাকে, এবং কি এই কম্প্রেসরের তেলটা কিন্তু পাইপ লাইনে চলে যায়, তখন কিন্তু এই গ্যাস সার্কুলেশন যখন না হতে পারে তখন এই সমস্যাটা দেখা দেয়, আর আপনার ফ্রিজের পারফরমেন্স কিন্তু একদম জিরো হয়ে যায়। আর এটা আপনার সমাধান করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে টেকনিশিয়ানের পর শরণাপন্ন হতে হবে, অথবা আপনার ফ্রিজ যে কোম্পানি থেকে ফ্রিজ কিনেছেন সেই জায়গার সার্ভিস সেন্টারের লোকজন কল করে আপনাকে এটি সমাধান করে নিতে হবে। যদি আপনারা এটি ওয়ারেন্টির ভিতরে থাকে তাহলে কিন্তু আপনারা একটি ফ্রি সার্ভিস পাবেন, আর যদি আপনার ফ্রিজটা ওয়ারেন্টি ওভার হয়ে যায় তাহলে কিন্তু আপনার একটি কিছু টাকা খরচ হবে এটি ঠিক করে আনতে। তবে ঠান্ডা না হওয়ার পিছনে যে 4 নম্বর যে কারণটা রয়েছে এটি হলো ফ্রিজের, আপনারা দেখবেন ফ্রিজের অনেক ফ্রিজ আছে যেগুলো নর্মাল অনেকটা বড়, ওই ফ্রিজগুলোর ভিতরে অংশে দেখবেন যে একটা ফ্যান লাগানো আছে, এতটুকু মোটরের মতো একটি ফ্যান লাগানো আছে। এই ফ্যানটি এটা কিন্তু কুলিং সার্কুলেশন করে দেয়, অর্থাৎ আপনি ফ্রিজের নর্মালে যে ঠান্ডাটা হয় এটি কিন্তু সেটা পুরোপুরিভাবে ছড়িয়ে দিয়ে নর্মালকে একটা নির্দিষ্ট টেম্পারেচার এটি পৌঁছে দেয়। তো কোনো কারণবশত যদি আপনি এই ফ্যানটি যদি কাজ না করে, অর্থাৎ ফ্যান যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনার এই নর্মালি ঠান্ডা ভালো হবে না, অর্থাৎ নর্মাল ঠান্ডা হবে না। আপনি যখন খেয়াল করবেন যে আপনার নর্মালের আগে যে পরিমাণ ঠান্ডা হতো এখন কিন্তু সেই পরিমাণে ঠান্ডা হচ্ছে না, কারণ কি আপনার ওই ফ্যানটি তখন আপনি চেক করে নেবেন। যদি আপনার নর্মালটা ফ্রিজে যদি নর্মাল বড় হয়ে থাকে আর এখানে যদি আপনার একটি ফ্যান লাগানো থাকে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই নর্মাল যদি আপনার ঠান্ডা কম হয় সে অবশ্যই কিন্তু আপনি নর্মালি এই ফ্যানটি চেক দিবেন, এবং চেক দিয়ে যদি মনে হয় যে এই ফ্রিজের এই ফ্যানটা নষ্ট হয়ে গেছে তাহলে কিন্তু আপনার এই ফ্যানটি চেঞ্জ করতে হবে। অর্থাৎ এই ফ্যান কিন্তু চেঞ্জ না করেন তাহলে কিন্তু আপনার কিন্তু ফ্রিজের নর্মালি আর সে আগের মতো ঠান্ডা পাবেন না, তাহলে কিন্তু আপনি এই একটি সমস্যার মধ্যে পড়ে যাবেন যে আপনার খাবারগুলো নষ্ট হয়ে যাবে। আপনার নর্মালি যে খাবারগুলো রাখবেন সেগুলো কিন্তু পচে যাবে, নষ্ট হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে। আর এটি আপনি নিজেই চেক করতে পারবেন। এই ফ্যানের যে সমস্যা কীভাবে ফাইন্ড আউট করতে হয় এটি কিন্তু আমার আরেকটি চ্যানেলে দেওয়া আছে। আমার এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো সবই একে আমার এই চ্যানেলে দেওয়া আছে। তো আপনারা কিন্তু এই চ্যানেলটা আপনারা সবসময় খেয়াল করবেন, একদম কি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এই ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত আপনারা দেখতে পারবেন। তাহলে ফ্রিজ সম্পর্কে যে কোনো সমস্যায় আপনারা কিন্তু এক্সপার্ট হয়ে যাবেন, অর্থাৎ আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আমার ফ্রিজে কী সমস্যা হচ্ছে। দর্শক, 5 নাম্বার যে কারণে আপনার ফ্রিজটি ঠান্ডা হচ্ছে না সেটি হচ্ছে আপনার আপনার ফ্রিজের পিছনে যে কম্প্রেসারটি রয়েছে এই কম্প্রেসারের সাথে দেখবেন যে একটি সার্কিট রয়েছে, কম্প্রেসারের সার্কিট। এই সার্কিটে আপনি দেখবেন যে কানেকশনের জন্য একটা রিলে, ওভারলোড এগুলো কিন্তু লাগানো আছে। কালো যে কম্প্রেসারটা থাকে তার সাইডে কিন্তু এগুলা আমাদের ফ্রিজের যে ওয়ারিংগুলো কানেকশন করা হয় সেখানে কিন্তু রিলে, ওভারলোডগুলো লাগানো থাকে। আপনার এই রিলে, ওভারলোডগুলো যদি কোনো কারণবশত এটা যদি কাজ না করে, অর্থাৎ একটি সুইচ, রিলে ওভারলোড একটি সুইচ টাইপ এটি যদি কোনোভাবে কাজ না করে তাহলে কিন্তু আপনার কম্প্রেসার কিন্তু অন হবে না, অর্থাৎ কম্প্রেসার কি রান হবে না। অর্থাৎ কি অনেক সময় দেখা যায় যে লুজ কানেকশন হয়ে যায়, এই রিলে ওভারলোডে কানেকশনটা অনেক লুজ হয়ে যায়, তখন দেখা যায় যে আপনার ফ্রিজটি কোনো রান হচ্ছে অথবা কোনো বন্ধ হয়ে যাচ্ছে। এই সমস্যার কারণে কিন্তু আপনার ফ্রিজটি ঠান্ডা হচ্ছে না, অর্থাৎ কম্প্রেসারে রানিং হচ্ছে না। তাহলে আপনি কীভাবে বুঝবেন না আপনার ফ্রিজ তো চলবে? তো কম্প্রেসার না চললে তো আপনার ফ্রিজ ঠান্ডা হবে না, ফ্রিজ চলবে না। তো অবশ্যই আপনার ফ্রিজ ঠান্ডা না হলে অবশ্যই আপনারা কিন্তু এই রিলে ওভারলোডগুলো আপনারা অবশ্যই চেক দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার ফ্রিজ যদি রিলে ওভারলোডের জন্য সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এটি ফাইন্ড আউট করতে পারবেন এবং এটি আপনারা দ্রুত ঠিক করে নিতে পারবেন। 6 নম্বর যে সমস্যার কারণে আপনার ফ্রিজটি ঠান্ডা না হতে পারে এটি হলো আপনার ফ্রিজের নর্মাল অংশে দেখবেন যে একটি লাইট লাগানো আছে, অর্থাৎ ভাল্ব লাগানো আছে। এটা আপনি যখন ফ্রিজ থেকে খাবার সংগ্রহ করেন তখন কিন্তু এই লাইটটি জ্বলে ওঠে, অর্থাৎ খাবারটি ভালোভাবে দেখার জন্য, আপনার মালামাল রাখার জন্য একটি লাইট দেওয়া আছে। এই লাইটটা যদি কোনো কারণে আপনার এই ডোর
যখন আপনি ক্লোজ করে রাখবেন তখন কিন্তু এই লাইটটি আর জ্বলবে না। যখন আপনি ডোরটা আপনার ফ্রিজের ডোরটা খুলবেন তখন কিন্তু এই লাইটটা জ্বলার কথা। সাধারণত এই সিস্টেমে এইটাই করা হয়ে থাকে। তো যদি কোনো কারণে আপনার ডোর সুইচ নষ্ট হয়ে যাওয়ার কারণে আপনার যখন আপনি এই ডোরটা লাগিয়ে রাখবেন, ফ্রিজটা বন্ধ করে রাখবেন, তখন কিন্তু আপনার ভিতরে ভাল্ব জ্বলে থাকে। এই ধরনের সমস্যা কিন্তু এখন প্রায়ই পাওয়া যায়, সুইচের সমস্যার কারণে এগুলো হয়ে থাকে। তো যদি আপনার এই ডোরটি লাগানোর পরে যদি আপনার ভিতরে লাইট জ্বলে থাকে তাহলে কি হবে, আপনার যে ভাল্বটা দেওয়া থাকে এটি কিন্তু গরম হয়। এটা কিন্তু লাইটটা দীর্ঘ সময় জ্বললে কিন্তু এর ভিতরে ফ্রিজের ভিতরে আপনার একটি গরমের হাওয়ার সৃষ্টি হবে, অর্থাৎ সেখানের বাতাসটা গরম হয়ে যাবে। আর গরম হলে কী হবে, আপনার ফ্রিজে কিন্তু ঠান্ডা হবে না, অর্থাৎ আপনার ফ্রিজে যে ঠান্ডাটা হচ্ছে এটা কিন্তু গরমের কারণে এটা কিন্তু গলে যাচ্ছে, অর্থাৎ বরফটা গলে যেয়ে পানিতে পরিণত হচ্ছে। আর কি হবে, এই পানি পরিণত হলে তো আপনার ফ্রিজের নর্মাল ঠান্ডা আপনি প্রপারলি পাবেন না। তো অবশ্যই আপনি এটি চেক করে নেবেন। আপনি চেক করবেন কীভাবে, আপনি যখন ডোরটা লাগাবেন তখন ধীরে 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 লাগিয়ে দেখবেন, আপনি সাইড দিয়ে হালকা করে তাকিয়ে দেখবেন, যখন আপনার ডোর সুইচটা আপনার লাইনারের সাথে যখন এভাবে লেগে যাবে তখন কিন্তু আপনার ডোরটা লাগানোর সময় কিন্তু আপনার ভালভটা বন্ধ হয়ে যাবে। আবার যখন আপনি এই ডোরটা ধীরে ধীরে খুলবেন তখন কিন্তু আপনি বুঝবেন যে এখন লাইটটা জ্বলে উঠবে। তো অবশ্যই এইভাবে চেক করা যায় যে আপনার লাইট সুইচটা ঠিক আছে কিনা। ডোর সুইচ যদি ঠিক না থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনার এটি চেক করে নেবেন, তা না হলে কিন্তু আপনার ফ্রিজের নর্মাল পারফরমেন্স ভালো পাবেন না। তো দর্শক, আমি আমার যতটুকু প্রতিভা আছে এটি দিয়ে আপনাদের কিন্তু আমি এই আলোচনার মাধ্যমে আপনাদের যে ফ্রিজে ঠান্ডা না হওয়ার যে কটি কারণ আছে এগুলো কিন্তু আপনাদের বোঝাতে চেয়েছি। আরও কিছু কারণ রয়েছে, এগুলাও কিন্তু ফ্রিজের ঠান্ডা না হওয়ার পিছনে এগুলোও কিন্তু মেজর কারণ রয়েছে, কিন্তু এক ভিডিওতে সব কিছু আলোচনা করা সম্ভব নয়। তাই আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এমনকি ভিডিও নিয়ে কমেন্টে আপনাদের মতামত জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।